হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ড্রিম রাইড। আমরা আজকে দীঘা যেতে চলেছি। আমরা ভেবেছিলাম যে অনেক ভোরবেলায় বেরোবো, তো যার জন্য আমরা ঘুম থেকে 3টের সময় উঠেছি। বাট আমার শরীরটা একটু উইক থাকার কারণে, একটু খারাপ থাকার কারণে তখন আমরা বেরোতে পারিনি। তো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজে পাক্কা 9টা। এখন আমরা আমাদের বাড়ি থেকে বেরোচ্ছি। তো আমাদের সেট আপ সব রেডি আছে। এই লাগেজ গোছানো হয়ে গেছে, এই হেলমেট রেডি আছে, ফোন রেডি। আমরা আমাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি। এখান থেকে আমরা ভেবেছিলাম ফার্স্টে কলকাতা হয়ে বেরোবো, কিন্তু এখন যদি কলকাতা হয়ে যেতে যাই আমাদেরকে অনেক জ্যামে পড়তে লাগবে। তো আমরা এখন কলকাতা হয়ে যাব না, আমরা এখন আমাদের এখান থেকে গঙ্গা পার হয়ে ওপারে চলে যাব, মানে ব্যান্ডেলের সাইডে চলে যাব। ব্যান্ডেলের সাইডে গিয়ে ওই সাইড থেকে যে রুটটা আছে ওই রুটটা, ঠিক আছে। তো ফাইনালি আমরা আমাদের মা গঙ্গাকে পার করে বেরিয়ে চলে এসেছি। এবার এপার থেকে একটা হাই রোড দেখাচ্ছে, যেটা আমার দিদি বাড়ি পার করে যেতে হয়, ঠিক আছে। তো যাওয়ার পথে আমি আমার দিদির সাথে দেখা করবো, মার সাথে দেখা করবো। তো ফাইনালি আমি দিদি বাড়ি থেকে বেরিয়ে গেছি। দিদির সাথে দেখা হয়ে গেছে, ভাগ্নিকার সাথে দেখা হলো না, কারণ আমার মাটা বাড়িতে নেই, স্কুল গেছে। তো যার জন্য মাটার সাথে দেখা হয়নি। তো আমরা এখন এই রাস্তা দিয়ে হয়ে যাব ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশনের তলা দিয়ে দিল্লি হাইওয়ে। ভাই এই না হলে রুট, গাড়ি চালিয়ে সত্যি মজা। আর আমাদের পেট্রোল রয়েছে কম, তাই আমরা এখান থেকে করব পেট্রোল ফুল। আগে আমরা পেট্রোলটা ভরে নিই, তারপর দেখা হচ্ছে আবার। তো আমাদের পেট্রোল হয়ে গেছে ফুল, গাড়ি এবার ফুল দৌড়ানোর জন্য রেডি। চলো সাথে থাকো, দেখতে থাকো, যাওয়া যাক। ফ্রেন্ডস, আমাদের রুটের সেকেন্ড টোল প্লাজা এটা। বাট আমাদের যেহেতু বাইকের কোনো টোল লাগে না, তো আমরা সাইড দিয়ে পাতলি গালি দিয়ে বেরিয়ে যাবো।
ফ্রেন্ডস তোমাদেরকে দেখাতে পারিনি, বাট আমরা রাস্তা দিয়ে যখন চলছিলাম, কোলাঘাটের দিকে যখন এগোচ্ছিলাম, তো এগোনোর সময় আমরা দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে বৃষ্টিটা নামছে, মানে দূর থেকে বৃষ্টিটা পড়ছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তো বৃষ্টিটা নামার আগে আমরা বেরিয়ে যাবো, বাট আমরা ভুল ছিলাম। তো রাস্তাতেই আমরা বৃষ্টির মধ্যে ফেসে গেছিলাম। তো এই রুটে দেখতেই পাচ্ছি চারিদিক থেকে রুট ঘেরা, তো যার জন্য আমরা দাঁড়ানোর সেরকমও জায়গা পাচ্ছিলাম না। তো একটা গাছের নিচে কোনো রকম টাওয়াল মাথায় চাপা দিয়ে, গায়ে চাপা দিয়ে দাঁড়িয়েছিলাম। তো তারপরে যখন বৃষ্টিটা হালকা কমলো, আমরা একটুখানি এগিয়ে, একটা চায়ের দোকান ছিল সাইডে, আর এরকম তলা দিয়ে এরকম ফাঁকা ছিল, ওই ফাঁকা দিয়ে আমরা ওপারে গিয়ে ওই চায়ের দোকানে গিয়ে দাঁড়ালাম। কোলাঘাট ব্রিজ, অ্যান্ড এখানের ভিউটা দেখো, জাস্ট খালি জাস্ট অসম ইয়ার, অসম ভিউ। এক্ষুনি একটা বড় ভুল করে ফেলছিলাম। আমরা খড়গপুর দেখতে দেখতে সোজা এদিকে খড়গপুরের দিকেই বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদেরকে এদিকে না, হ্যাঁ বস, কিন্তু আমাদের এই দিকে না, আমাদের যেতে হবে বাদিকে, খড়গপুরের, এটা চলে গেল খড়গপুরের রাস্তা, আর আমাদেরকে চলে যাবে তবে এই দিকে, দীঘা।
দাওয়া কমপ্লিট, আমরা রওনা দিচ্ছি এবার, আবার বেরিয়ে গেলাম আমাদের উদ্দেশ্যের দিকে। मंजिल की तरफ। फ्रेंड्स জায়গাটা দেখো, জাস্ট ভিউটা দেখো, দেখে কমেন্ট করে জানাও এই ভিউটা, পার্সোনালি এই ভিউটা তোমাদের কেমন লাগলো, এক্ষুনি কমেন্ট করো। জলদি কমেন্ট করো, কি করছো কমেন্ট করো, কমেন্ট করে জানাও এই ভিউটা কেমন লাগছে। জাস্ট লুক এট দ্য ভিউ, জাস্ট লুক, পুরো নীল আকাশ, এদিকে সূর্য উঠে রয়েছে, জাস্ট দেখো একটু, হোয়াট আ ভিউ। পারলে কেউ একটা বার অন্তত বাইক নিয়ে দীঘা আসো, মজা বুঝে যাবে কোথায়। আসল মজা দীঘায় নয়, দীঘায় পৌঁছতে গেলে যে রাস্তাটা পার করে যেতে হয় সেই রাস্তাটাই আসল মজা। জাস্ট লুক ভাই, জাস্ট লুক, ইটস রিয়েলি অসম প্লেস ইয়ার, ইটস অসম। চলো দেখতে থাকো, সাথে থাকো, আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। ভাই ফাইনালি ওয়েলকাম টু দীঘা, এটা দীঘার মেন গেট। ফাইনালি আমরা এন্টার করছি দীঘার মেন গেট থেকে, ঠিক আছে? তো চলো, আমরা দীঘা ঢুকে গেছি, তোমরা দেখতে পাচ্ছ এই দীঘা গেট। আমরা ফাইনালি দীঘা গেটে ঢুকে গেছি, ফাইনালি দীঘার দৃশ্য দেখতে পেলাম ফাইনালি। চলো ফাইনালি দীঘার একটা ঝলক তো দেখতে পেলাম ভাই, নাকি? Finally